আপনার বাচ্চার কি খুশখুশে কাশি হচ্ছে, মানে শুকনো কাশি, কিছুতেই কমছে না? কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, অনেক ওষুধ খাইয়েছেন, কিন্তু কোনো ফল হয়নি। আসুন আজকে আমরা আলোচনা করব কি করে ঘরোয়া পদ্ধতিতে বিনা ওষুধে, বিনা টাকা খরচে আপনার বাচ্চার খুশখুশে কাশি বা শুকনো কাশি নিরাময় করতে পারবেন। অসাধারণ ভিডিও লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা এই সম্পর্কিত ভিডিওটি দেখুন।